গতকালকে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যে গালিটা দিয়েছিল জনগণকে, এখানে দোষটি কাজ ছিল, এই ভিডিওটি দেখলে বোঝা যাবে। আসুন দেখি। শুনতে খারাপ শোনা যাবে, বাট বলি, একটা নোংরা পাড়ায় যদি আমার মতো একটা ভালো মানুষ, আপনার মতো একটা মানুষ যদি দেখে, আপনাকে লুচ্চা বলবে কি বলবে না? আমি বলতেছি এখানে 10 মিনিটের জন্য আমি যাচ্ছি, এখানে যারা যাবেন তারা এটা, তারপর আপনি আসলেন, তাহলে আপনি তো এটা যোগ্য। আমি তো গালি তাদের দিই নাই, আমি গালি তাদের দিছি, ওই গালিটার যোগ্য যে সে নিছে গালিটা, তারা কিন্তু লজ্জাও পায় নাই। যারা আমার সাথে সাথে আছে তারা গালিটার মনেই করে নাই। আরে বিল্লাল ভাই, আমি এটা বলার পর আমার সাথে 50 জন মিনিমাম ছিল, কিছুই না ভাই, পেছন থেকে বাহাবা দিচ্ছিল।